হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আমাদের বাড়ি ফেরার ভিডিও নিয়ে। মা আর ভাইয়ের সাথে আমি বাড়ি ফিরেছি বর্ধমানে। তো গৌরাঙ্গকে টাটা বাই বাই করে দিয়ে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। কিন্তু অ্যাকচুয়ালি আমাদের ট্রেন প্রায় 3.5 ঘন্টা 4.5 ঘন্টা লেট ছিল। প্রথমেই আমাদের ট্রেনটা ছিল স্পেশাল ট্রেন। তো এরপর থেকে আমি আর জীবনে কোনোদিন কোনো স্পেশাল ট্রেনে চড়বো না, এটা একদম ফিক্সড হয়ে গেছে। আবার জুতোতে এত নেশা কেন তোর? হ্যাঁ, জুতো। বাবা কই কই বাবা? ওখানে লাস্ট বাবাকে দেখেছে। বাবা বাবা বাড়ি চলে গেছে। হ্যাঁ, বাড়ি চলে গেছে। আবার কিছুদিন পর বাবা আসবে, দিয়ে নিয়ে আসবে আমাদেরকে। বাবা টাটা বাই বাই। বাবা টাটা বাই বাই। তুমি কোথায় যাচ্ছ? ওই যাচ্ছ? বলো মামা বাড়ি। বলো মামা বাড়ি। সে ওই বলবে কেন? মামা বাড়ি বলো, মামার বাড়ি বলো, ভাইয়ের বাড়ি। ভাই বাড়ি। হ্যাঁ, ভাই বাড়ি বলো, ভাই। একে তো ট্রেন অতক্ষণ লেট ছিল, তার উপরে ছিল আমার এই বিচ্ছু ছেলে, যে কাউকে ছাড়েনি। প্রত্যেকটা যতগুলো বাচ্চা ছিল সবাইকে ইরিটেট করেছে, বিশেষ করে এই বাচ্চাটাকে এত ইরিটেট করেছে কি আর বলবো, কিছু বলার নেই, দেখতেই পাচ্ছেন। তো এবারে আসতে আমাদের প্রচণ্ড কষ্ট হয়েছে। স্পেশাল ট্রেন যে এত লেট করে সেটা জানা ছিল না আমার। পরে সবাই বলছে স্পেশাল ট্রেন নাকি লেট করে, এবং ট্রেনে সেরকমভাবে খাবার দাবারও ওঠেনি। মানে ভাগ্যিস আদির খাবার দাবারটা আমাদের সাথে পর্যাপ্ত পরিমাণ ছিল। বাকি আমি, মা আর ভাই তো টুকটাক খেয়ে কাটিয়েছি। এমনকি দুবার স্টেশনে নেমেও ছিলাম খাবার কেনার জন্য, কিন্তু ঠিকঠাক কিছু পাইনি। প্রচণ্ড কষ্টকর গেছে এবারে ট্রেন জার্নিটা আমাদের। তারপর আবার 24 ঘন্টার ওপর, ওটা আরও বেশি কষ্টকর। বর্ধমানে অলরেডি 4.5 ঘন্টা প্রথমেই লেট ছিল ট্রেন, তার উপরে আরও 1.5-2 ঘন্টা লেট করেছিল। তো বর্ধমানে পৌঁছতে পৌঁছতে আমাদের প্রায় রাত্রি হয়ে গেছিলো। মানে খুব কষ্টকর কেটেছে। তারপর আবার এই ছোটো ছেলেকে আটকে রাখা, ওর সাথে যে কত কিছু করতে হয়েছে আমাকে তার কোনো আয়ত্ত নেই। এই যে জলের বোতল নিয়ে, কোথায় ব্যাগ নিয়ে, কোথায় ব্যাগের ভেতর কি আছে সব খুলে খুলে দেখেছে। এই সব করে ওকে যা হোক করে আটকে রেখেছিলাম, এই ভিডিও করে যা হোক করে আটকে রেখেছিলাম। ডানকুনিতে যখন এসে পৌঁছেছে ট্রেনটা, তখন আমার মনে হচ্ছে এবার ট্রেন থেকে নেমে আমি ছুটে ছুটে বাড়ি চলে যাই। আদি তো মাকে নিয়ে মানে বসে আর ছিল না, মা ওকে নিয়ে দাঁড়িয়েছিল। যাই হোক, অনেক কষ্ট করে আমরা বর্ধমান পৌঁছেছি। এবার বাড়ি গিয়ে ভালো করে মানে ঘুমিয়েছি আমি জাস্ট। আর আদি দেখতে পাচ্ছেন ব্যাগ ধরে বসেছে, ভাই ওকে দিয়েছে ব্যাগটা ধরে বসার জন্য, ও ব্যাগ একবারও হাত থেকে ছাড়েনি। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। থ্যাংক ইউ।